সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ওয়েলকাম টু মোবাইল প্লাস টেলিকম ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, প্রতিনিয়ত এবারও আপনাদের মাঝে আরও একটি চাইনিজ সেট নিয়ে আসলাম, অকাপিয়া মেগা প্রো। সমস্যা ডেড। আসলে বন্ধুরা, পরিশ্রমের বিকল্প নাই। আপনারাও পরিশ্রম করেন, আপনারা সফলতা নিয়ে আসতে পারবেন। কাজটা কিভাবে সমাধান করা যায় অবশ্যই দেখাবো। আর আমার কাছে আমার এক বড় ভাই আসছে সেটটা নিয়ে। তো সেটটা কোথায় কোথায় দেখাইছিল বড় ভাইয়ের মুখে শোনেন, তারপরে চলুন কাজের দিকে এগিয়ে যাব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দীর্ঘদিন থেকে এই ফোনটা ঠিক করার জন্য আমি অনেক জায়গায় গেছিলাম, কিন্তু তারা বলে যে হবে না। তো আমি তার পরবর্তী সময় গতকাল ভাইয়াকে ফোনটা নিয়ে এসে দিলাম। তো ভাইয়া বললো যে ইনশাআল্লাহ আমি এটা পারবো, অবশ্যই করার চেষ্টা করব। এই ভাইয়ার কাছে আসছি। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভাইয়া আমার ফোনটা সুন্দর করেই সার্ভিসিং করে দিয়েছে। তো ভাইয়াকে আমি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।